बड़ कर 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 दे मार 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 बड़ा को अरे बड़े टे करो हाँ बड़े टेबल टा करो बस बस बाबा का घरे स्कूल दे मारला सिक्स मार दे सिक्स हाँ एक बल हाँ ए बड़े दुख भाई ऐ ए ए लास्ट डर आए बोले देख लास्ट डर आए रे लास्ट डर आए जा ला बाओ का मां ऋषि का रास्ते करेक्ट हां हां करेक्टा ओए चल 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 आ लग दो ना जा माला बाओ का तुम्हारे मुश्किल ले जा जा बड़े ले जा थो बैठ को तो ना जा इसको ले जा ना आज इसको जाऊं लगो है इसको जाए बात तुम्हें जैसे ना इसको ला पढ़वा कत की विवाह हो रहे तुम्हें मास्टर ना पुलिस दादू ऐसे से दादू ऐसे से देख ऐसे दादू ऐसे दादू हाँ के के तो नहीं मैं हो और मालित नाम जाओ इसको लो जाओ इसको लो बावे बगा जाओ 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 बाओ का शर्ट पहन लोगा जाओ देख रहा सीधा देख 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 बाओ का जाओ इसके लिए जाएं मोहन ना अरे बड़े ले मार से बोल रहा वाह बड़े ले बड़े ले अरे आओ बड़े ले कार मार हाँ अलग बार है मार दे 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 अरे बड़े काम नहीं हाय दोस्तों कुत्ता कभी देखा है कुत्ता कुत्ता कैसा होता है कुत्ता कुत्ता होता है सुबह को किसी के घर में जाके खाना ढूंढने के हिसाब से जाएंगे और लोग इसे लत्थी मार के घर से निकाल देंगे तो कुत्ता ऐसा होता है और कुत्ता अच्छा भी होता है बहुत आराम से रहता है अपना घर में अपना अपना एक जगह पे कुत्ता देखा है उसको तो ऐसे रूम पे रखता है और हमारा जो कुत्ता है वो घर घर में जाके खाना ढूंढता है तो कुत्ता बहुत कुत्ता का हालात बहुत ख़राब है और कुत्ता जैसा हालात हमारा है इंसान का सुबह को जाओ काम करने के लिए शाम को कुत्ता जैसा ही है हम लोग इसमें कोई मतलब फर्क नहीं है तो कुत्ता जैसा हालात हो गया हम लोगों का इंडिया का बहुत सारा लोगों का कुत्ता जैसा हालत है हमारा जैसा लोग जितना भी है गरीब आदमी सबका हालत कुत्ता जैसा है तो हमारा कभी अच्छा नहीं होगा इस देश में इंडिया में अपना कभी राज नहीं चलेगा हमारा जैसा लोग कभी आराम से नहीं रह सकता है बस इतना आप लोगों से कह सकता हूँ कि हमारे शरीर में कोई बीमार नहीं है बहुत ही अच्छा है तो इसके लिए मैं धन्यवाद ज्ञापन करता हूँ हमारा भगवान को हमारा माँ काली को बहुत ही हम माँ काली को मानते हैं तो आज के लिए आज के लिए तो दाल भात खाएंगे हम ऐसे दाल भात दोस्तों नमस्कार अच्छा अच्छा मैं एक कथा कहूँ এটা কুকুৰ আৰু এটা ভিকাৰীৰ মাজত কি পাৰ্থক্য আছে কুকুৰ আৰু ভিকাৰীৰ মাজত কি পাৰ্থক্য এটা কুকুৰ মানুহ ঘৰৰ সন্মুখত যদি যায় তেতিয়াহ'লে এটা লাঠি মাৰি তাক ঘৰৰ পৰাই খেদে দিয়ে আৰু এটা ভিকাৰী ছেম কণ্ডিশ্যন ৰাতিপুৱা হ'লেই মানুহৰ দুৱাৰে দুৱাৰে যায় ভিক্ষা খোজে আৰু কুকুৰ এটাও মানুহৰ ঘৰে ঘৰে যায় খোৱাৰ কাৰণে বিচাৰি থাকে তো এটা কুকুৰ আৰু এটা ভিকাৰীৰ মাজত কোনো পাৰ্থক্য নাই তো ছেম কণ্ডিশ্যন আমাৰ মাজতো আছে দোস্ত এইবিলাক চিন্তাধাৰা বহুত কম কৰি কিনে এতিয়া আমাৰ ভালদৰে চলিব লাগে কাৰো প্ৰতি কাৰো হিংসা কৰিব নালাগে একদম চিম্পুল চিষ্টেমত চলিব লাগে দোস্ত তো আজিৰ কাৰণে ইমানেই তাৰ মতন জীৱন হৈ গৈছে আমাৰ কয়েকদিন আমাৰ চেহেৰাটা খাৰাপ হৈ গৈছে একদম বাজে চেহেৰা হৈ গৈছে একদম তাৰ মতন হৈ গৈছে কপাল মানুষের কোনো সময় ভালো হইতো না আসলে কপালের জোক থাম লাগবো সুখ সুয়ের জোক থাম লাগবো আসলে আমার কপালের সুখ নাই
আমার অবস্থা এরম হয়েছে, তার মতন আছি, হুগে গেছি আমি কয়েকদিনে একদম, চেহারাটা হুগে গেছে আমার, চোখ মুখ কাতাল গেছে গা, কুত্তার মতন হয়ে গেছি আমি, রাস্তার কুত্তা, শান্তি নাই আমার, কোনো দিনের শান্তি নাই, যে শুরুর থেকে যে কাম করতেছি কোনোদিন আর শান্তি দিত না মনে কামরা, গরিব গরিবই থাকবাম, কুত্তার মতনই থাকবাম, কিন্তু ঘুমায় থাকা যদি মরে যাইতাম তার মানে আজকে ভুতে থাকতাম মানে বিছনা, কালকা সকালে যদি ঘুমাতে না উঠতাম দোস্ত খুব ভালো আছে তোমার অন্তরটা খুব শান্তি পেত, কিন্তু মরি না কোনোদিনও, সকাল উঠোনই লাগে, এর লাগে কইতাছি দোস্ত বহুত টেনশন, টেনশন সহ্য হয় না, একবার ভাবি টেনশন মাতাতে ছাড়ে দেয় কিন্তু টেনশন মাতাতে ছাড়া দেয় না, তো ভিডিও বানাই সবাই দিতেছি, বাঁচি না মরি কোনো ঠিক নাই, বুঝলে যে শান্তি হইব, একমাত্র শান্তির জায়গায় আছে সীতা, তারপরে শান্তি নাই, সারা বছরই তকলিফ থাকবে গা, তকলিফ সারা বছরই রেহে গা, একদিন শান্তি হোগা বহুগা চিতা মে জানে কে বা, উস দিন সে একদিন ভি টেনশন নিয়ে হোগা দিমাগ মে, তো উস দিন কা হাম ওয়েট কর রা হ্যায় কবি জায়েগা, কোন সা দিন মে জায়েগা দোস্ত ওয়েট কর রা হ্যায় গন্তি কর রা হ্যায় হাম, মরনে কা দিন আভি সামনে হ্যায়, পটক সে মর জানে সে বহুত হি আচ্ছা হোতা, अगर टेंशन लेके मर जाना से बहुत दिक्कत होगा, बिस्तर में पड़ा रहने से बेहतर है फटक से मर जाना, दोस्तों आप लोग सोच रहे होगा कि मैं ऐसा क्यों कर रहा हूँ, मेरा बहुत टेंशन है लेकिन मरेगा नहीं, मरेगा नहीं, ऐसा ऐसा वीडियो देता रहेगा, एंजॉय करते रहो हमारे वीडियो, কাল আমার ঘর মে ইট আয়েগা, ইট ঘর বানায়গা এক ছোট ছো একটু ঘর হাই, উপর সে পানি নেই গিরতা হ্যায় তো ইতনাই আচ্ছা হ্যায়, উপর সে পানি নেই গিরতা হ্যায় সবসে বেহতর হ্যায় উতনাই কাফি হ্যায়, ফির ভি টেনশন হো জাতা হ্যায় দিমাগ মে হো জাতা হ্যায়, তো সুবহ কো উঠ কে কাম পে জায়েগা, আগর আপ লোগো কো ইয়া আমারা ভিডিও আচ্ছা লাগতা হ্যায় তো মেরা পেজ কো ফলো কিজিয়েগা, আগর আচ্ছা লাগতা হ্যায় তো আমার চ্যানেল কো ফলো কিজিয়েগা, আর এস ভিডিও কো শেয়ার কিজিয়েগা সবকে সাথ, এসা না হো তো মে ভিডিও ডাল রা হ্যায় আভি, তো আভি দুধ দেকে গয়া আপনা ঘর সে, 100 ডিগ্রি গরম হ্যায় দুধ, 100 ডিগ্রি গরম, পুরা হাত জল গয়া হ্যায় আমারা, তো আভি খানা খাকে আপ লোগো কো কাল সুবহ কো মিলতা হ্যায় ভিডিও বানায়েগা, কাল সুবহ আভি আভি হাম সো জায়েগা, হ্যাঁ দোস্ত আভি খানা উনা খা লিয়া আভি তো সোয়েগা, अगर नहीं मरता है तो कल सुबह को उठ के एक वीडियो बनाएगा और आप लोगों को सामने में पेश करेगा, तो अभी हम सोएंगे, तो सोने के लिए हम ठीक ठाक कर रहा है, मरने का जब टाइम आएगा तो सोचेगा, अभी तो मरना नहीं है, अभी हमको वीडियो डालना है और आप लोग हमें फॉलोअर्स करना है, मेरा पेज को फॉलोअर्स करना है, ये अपना फेसबुक नया पेज है, पुराना पेज अपना गायब हो गया, तो मेरा पेज को आप सभी लोग फॉलो जरूर कीजिएगा, फॉलो अपना जितना भी लोग है, दूसरों को नहीं बताएगा, अपना जितना लोग है, अपना देश का जितना लोग है, सभी लोग हमारे चैनल को फॉलो कीजिएगा, रिक्वेस्ट करता है, गरीब आदमी का और क्या है, आप लोग फॉलो कर दीजिएगा, इतना ही है और कुछ नहीं है, जी हमारे घर भात खोआ से आलू पिटिका आरो आसे बागनापुरा, তো এই দুটা বস্তু দি মই অলপ পিছত ভাত খাম, তো মোর ওয়াইফে বনাই আছে মানে পুরা একদম সিস্টেমটো করে আছে, তো তো মই অলপ পিছতে ভাত খাওয়া আরম্ভ করিম, আসলতে মই বহুত বেজার পাই আছো, মোর বুকুটো বিহাই আছে দোস্ত, তার মানে মোর এটা পেজ হ্যাক হয়েছিল, তারপিছত আহিছেও তারপিছত আরও গুছি গেছে, তার মানে মই মোর মাইন্ডটো কাম করা নাই, পেজর সম্পূর্ণ ডিটেলস মোর তাতে আছে কিন্তু পেজটো মই অ্যাক্সেস করিব পরা নাই, কিন্তু এটা মই কত যাও, যদি কোনোবাই যদি ভালদরে গম পায় যে
পেজটো মই রিকভার করব পারো যদি তেতিয়াহলে খুব ভাল লাগিব। তো আজি মই হেৰি দি ভাত খাওঁ, আজি বাগনা পোড়া আৰু আলু পিটিকা আর সিম্পল খাম। কেদিনমান ধরে মোর বুকুটো বিহাই আছে, তার মানে টেনশনত বিহাই আছে। তো মানে সিম্পল সিম্পল ভিডিও বানাই আছো, তো আপনাদের মোর পেজটো চাই যদি ভাল লাগে তো ফলো করে দিব। হ্যাঁ দোস্ত, ওয়েলকাম ব্যাক মাই ইউটিউব চ্যানেল। দোস্ত দুনিয়া কাজ জিতনা ভী আদমি আছে সবই কো হামারা তরফ সে প্রণাম। তো আজ হামারা ঘর মে বানায়া হ্যায় এ যো বেঙ্গন কা যো হ্যায় ইসকো ইসকো ফ্রাই কিয়া হ্যায় আগ মে আমার চুলা মে ফ্রাই করকে বানায়া হ্যায়। তো ইসে হাম খানা খায়েঙ্গে। আর হামার পাস হ্যায় আজ ডাল, এ ডাল হ্যায় আর ইসমে হ্যায় লৌকি, লৌকি হ্যায়। আর সিম্পল সা খানা খাতে হাম লোক বহুত হি গরিব আদমি হ্যায়, বহুত গরিব আদমি হ্যায়, ইসিলিয়ে সিম্পল সা খাতে হ্যায় হামারা পাস। হর দিন ডাল ভাত খাতে হ্যায় আর বাগনা পুরা সে খাতা হ্যায়। তো আপ লোক হামার চ্যানেল কো দেখ কে আগার আচ্ছা লাগতা হ্যায় তো হামার চ্যানেল কো সাবস্ক্রাইব আর ফলো কর দিজিয়েগা। তো আজ কে লিয়ে ইতনা হি, মিলতা হ্যায় আর এক ভিডিও কে সাথ। তো এই ভিডিও কো আপ লোক জরুর লাইক কিজিয়ে আর ফলো জরুর কিজিয়েগা। হ্যাঁ আস্তে করে দে রাশি মার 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 হোয়াইট হ্যাঁ রাশি মার রাশি। তো বল করতে চাস? হ্যাঁ মোবাইল ছাড়া না যা, বল করো গা তোমার ভিডিও করি আলে কর। হ্যাঁ কর, লাগলোই না লাগলোই না বড় লাগলোই না তে বড় লাগা বালাটি কি কি খেলতা যাস তুই তা জুলা। হ্যাঁ মার হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে ওইব ওইব হ্যাঁ ওইব হ্যাঁ রাশিদ মার বড়টা কর। বাস বড়িয়া দুনিয়াটা সব কিছু চিন্তা করে দেখ, দুনিয়ার সব কিছু তাহলে পিছিয়ে আছে পয়সা। দেখ তুই আল্লাহ চিন্তা করে দেখ, তুই 10 বছর পড়বি তারপরে কামা যাবে পয়সা পাবি না, পরে ডাক্তারে তোরে ভাড়া করবো তার বিনিময়ে পয়সা দিন লাগবো। তুই মন্দিরে যাবি পূজা দিবি তার বিনিময়ে পয়সা দিন লাগবো, পণ্ডিতে পূজা দিব তাও তোর পয়সা দিন লাগবো, বুঝাস নাই? তো এই দুনিয়াটার সপ্তাহের পিছনেই আছে পয়সা, পয়সা বাদে কোনো কথাই নাই। আমিও চিন্তা করতেছি কেমনে পয়সা কামাইম, বুঝছো না কাকি? আসলে তো আমি সপ্তাহের পিছনেই মনে কয় পয়সা, পয়সা বাদে আর কোনো কিছুই নাই, সব কিছু তানের পিছেই। হিরণ বড়ইব কেশব বড়ইব তারপরে মেনলি কাম করলে তো পয়সা, এর বাইরে কোনো চিন্তা তারা আছে মানুষের? হ্যাঁ কেউ একটা বালা কথা কইলো তার বিনিময়ে পয়সা আছে না নাই, পূজা দিল কেউ এটার বিনিময়ে পয়সা, মন্দিরে যাইব মানুষ হেনও পয়সা, গরু বা সুর ফালবো হেনও পয়সা, মোটতে পয়সা বাদে কোনো কথা নাই দোস্ত। হাই দোস্ত, ওয়েলকাম ব্যাক, ঘুমের টুইটটা একটা ভিডিও দিতেছি দোস্ত। ভিডিওটা হইলো কি আমরা বাড়িতে আগে জল জীবন আঁচনির পানি আইতো দোস্ত, তখন আহি না, তার মানে আগে ঘরও আগে বাইরে একদম দোস্ত অনেক ঘরও আগে, আর এই যে পয়সাটি মানুষে বেকার নষ্ট করতেছে দোস্ত, তার থেকে যদি সরকারে মানুষের অ্যাকাউন্টও কমসে কম 1-1.5 লাখ করে দিয়ে দিত দোস্ত, তো একটা বাড়িত কল বয়া সেই পয়সাটি ইন্টারেস্ট দিয়া বড়িয়াটা সলতাল লইলে। কিন্তু আসল কথা এটা তো করতো না, আসল কথা ঠিকাদারের পেট বললো আর মানুষের বাড়িতে পানি এলো না। এর থেকে আমরা এই আগের কলেই বালা, এই যে রাস্তার সাইডে সাইডে যে পাইপ বিছে হয়ে গেছে কোনো কামের না দোস্ত, আমরা তো যে মনে মনে হয় পানি পাইতাম না, আর পাইলে আমরা পোলা মানতে পাইবো আর আমরা কয়েকদিন পরে মরবাম, তো বিশুদ্ধ পানি আর খাইতে পারবো না, বিশুদ্ধ পানি আর খাইতে পারবো না বুড়া হওয়ার পরে। হে এটা গম পায়াম কিন্তু ঠিক হইতো না দোস্ত। হাই দাদু, দাদু তোমার আমি একটা কথা কই, আছো এই যে নিউজ চ্যানেলে মানুষের বিরুদ্ধে যে কয়, যেমন কংগ্রেসের বিরুদ্ধে বিজেপি রে কয়, বিজেপির বিরুদ্ধে কংগ্রেস রে কয়, আসলে তোমার কি মনে হয়, তোমার কি মনে হয়? এটা হইলো তোমার হেরা হেরা ঠিকই মাইদ্য থেকে মিডিয়ার পয়সা কামা নিতেছে, আর একজন আর একজনের মাইদ্যে কাজা লাগানি বাউ, এটা বুঝছো না? হ্যাঁ ওই আচ্ছা আমরা যে এটা দেখি যে এর বুকটি থে আঙ্গুল দেওয়া, এর বুকটি থে আঙ্গুল দেওয়া, এরা তার মানে হচ্ছে তোমার তোমার
এটা তোমার ইচ্ছা হয়েছে এর মুক্তি হ্যাঁ আঙুল দেওয়া মানে কি হলো এটা হলো কার্যার সৃষ্টি না আজ তোমার যদি আমি কিছু না ই কই তে তুমি আমার গালি করবা হ্যাঁ তার মানে গালি পাড়ার হইলো না কেডা পানো লাগবো মাদ্দার একজন মানুষ লাগে নারদ নারদ আমার বর্তমান যুগ নারদ হইলো মিডিয়া মিডিয়া মানে নিউজ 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 চ্যানেল হইলো মিডিয়া মিডিয়া হেরা তোমার একটু আঙ্গুল মারা দিব এমনি পরে তুমি এইবার দিব না নাই দাদু এই যে আজকাল লাগা ভিডিওটা বানাইলাম মানে আমরা রিসার্চ করতেছি আমি আর দাদু মানুষের রিসার্চ করতেছি মনে হয় তোমার এই যে জন্ম যে পাইলাম কি মনে হয় তার মানে কি মানে গাড়ে গাড়ে কষ্ট পাওয়ার লাগে মানুষ জীব বুঝো নাই বুঝনের লাগে মানব জীবন যে বুঝো তুমি তুমি কি নলবাড়িব না যাইবো অহন যাইবো অহন যাইবো ছেলেটা রেস গুলো দিয়ে পরে যাই এই যে এই যে জীবন এটা আসলে খুব খারাপ জীবন একদম খুব খারাপ কাইকে কাইকে কষ্ট কাইকে কাইকে টেনশন কাইকে কাইকে তোমার একদম মানে আর উপায়বিহীন হয়ে গেছে আমার জীবন আমার মানে আর ইচ্ছা নাই তার পৃথিবীর তার ইচ্ছা নাই আর আমার ভাল লাগে না আর মানছে ফাল্গুন মাস বাচ্চা লইছে বিয়া করার লাগিয়া আসলতে যে বালা ভাইয়া কার্তিক মাসও লয়ে যায় পুষ মাসও লয়ে যায় এটা কি তেলে এটা বিয়া হয় না নাকি কি তার মানে বুঝতেছি না আসলে আমার মতে আমার মনে কয় ফাল্গুন মাসটার মধ্যে কোনো বৃষ্টি সৃষ্টি নাই সবজি সবজি বাজারও থাকে কম দামে পায় তার লিগা মনে কয় বুদ্ধিমান মানছে কিছু মানছে বাচ্চা লইছে যে ফাল্গুন মাসও বিয়া পাতন লাগবো আর কোনো কাম সাম থাকে না দান সান লোয়ার থাকে না বন্ধ কোনো কাম থাকে না প্যাক থাকে না কিছুই থাকে না তো এর লাগে মনে কর মানুষ ফাল্গুন মাসও তাড়াতাড়ি করে বিয়া ফাতে আর কোনো মনে হয় কোনো কোনো কিছু নাই আজকে আমার গাঁয়ের খমিন বড়ুর বিয়া খমিন বড়ুর বিয়ার খানা আজকে তো আজকে দুপুরে আস্তা গাহরি দিয়ে একটা খানা হইব আর সবাই খাইতে যাইব আমরা খাই যাতাম না আমরা খাই যাতাম না আমরা যাইতাম না খাওয়ার কারণ আমি যাই নলবাড়ি তো কসারি মানুষের বাড়ির যদি বিয়া খাইতে যাওয়ান লাগে তাহলে গাহরি খাওয়া জানুন লাগবো গাহরি খাওয়া জানুন লাগবো কসারি বাড়ির যদি বিয়া খাওয়ান যাওয়ান লাগে তো খাওয়া জানুন লাগবো তে আজগা যাইব আর মানুষ যাইব আর খাইবো